এই নাও হিসাব করে পয়সা দাও এই মাজি হিসাব করো হিসাব করো হিসাব করো মানে চার জনের তাহলে এক চার আনা আর এক চার আনা দু চার আনা তিন টাকা দু চার আনা তিন টাকা তিন চার আনা ছ টাকা বারো আনা ওই চার চার আনা ন টাকা দু আনা দাও ন টাকা দু আনা কি করে হলো তো চার জনা আর আমাকে দেখ জনা পাঁচ জনা হচ্ছে তোমার তোমার ভাই আমি দেবো কেন এই নৌকায় আমি এসেছি তোমাকে পয়সা দিতে হবে না ও মা মা ওটা নৌকাটা তো তোমার ও ফাঁকি দিয়ে ব্যবসা কবে থেকে দিয়ে ধরেছো এ ব্যবসা চলবে না পয়সা বাই করো আচ্ছা আচ্ছা দেবো ওই কে দেখো মাজি কি মেয়ে গুটেছে দেখো দেখো কোথায় ওই দেখো ও মেঘ থাক পয়সা দাও পয়সা দাও পয়সা হিসাব করো আমাদের পয়সা হিসাব করো ওই চালানা চালানা ওই দু চালানা চার চালানা ওই ষোলো টাকা বারো আনা ষোলো টাকা বারো আনা মাঝি কি একটা কথা বলবো ওইভাবে ভুগাইও না ও মাঝি এ পয়সা আমার লাইন বাদ দাও পয়সা দাও পয়সা দাও একটা কথা বলবো কি দেখো না মাঝি তোমার নৌকায় যখন উঠেছিলাম তো তাই পয়সার ব্যাগটা আমার এই খানটাই ছিল কোন খানটা এই বুকের ভেতরে হ্যাঁ দেখি এই একবারে দেখলে না মেঘুটে একবারে হঠাৎ করে একটা ঢেউ উঠে গেল আর ঝাঁক করে পয়সার ব্যাগটা ওই নদীর জলে পড়ে গেল পয়সা পড়ে গেল হ্যাঁ আমি বিশ্বাস করব না তোমার বুকে হাত দিয়ে দেখবো এই তুমি আমার বুকে হাত দেবে কেন ও যদি তোমার পয়সা লুকানি থাকে কি করে বুঝবো দেখো মাজি মাইরে আমার বুকে পয়সা আমি ছাড়বো না পয়সা দিতে হবে পয়সা দিতে হবে একটা কথা বলবো মাজি আমার বোনদের ছেড়ে দাও আমি এখানে থাকছি আমার বোনরা বাড়ি থেকে পয়সা নিয়ে এসে আমাকে ছাড়িয়ে নিয়ে যাবে তাই নাকি হ্যাঁ তাহলে তুমি পয়সার বদলে বন্দুক থাকছো আমি বন্দুক থাকছি ঠিক আছে ওদের ছেড়ে দিলাম তুমি তাহলে এখানে থাকো এই মাজি কি পয়সা আমিও দিয়ে যাব আমি চলে যাচ্ছি কে চলে যাচ্ছে আমি হবে না পয়সা দিতে হবে বাড়ি আমি তোমাকে কালকে এসে পয়সা দিয়ে যাব ও বাবা এক মিনিট ছাড়বো না বলে কালকে তুমি কাঁচো কেন মাজি কেন কাঁচি দাও জানো কিসের জন্য আমাকে ছেড়ে দাও না মাজি এরা অনেক রাত হয়ে গেছে শুয়ে পড়ো হ্যাঁ শুয়ে পড়ো ও শুয়ে শুয়ে পড়ো তো পয়সা দাও কে পয়সা দেবে ও মা গো কি হলো কিছু নাই বলতে কাঁচি কেন রে মাজি আমাকে ছেড়ে দিচ্ছ না এই মাজি তোমার আপন লোককে তুমি চিনতে পারছো না কাকে তোমার আপন লোককে আপন লোক মানে বাড়ি তুমি আমাকে চিনতে পারছো না মাজি পয়সা মারার লাইন তো ভালোই জানো হ্যাঁ ও ব্যবসা ছেড়ে দাও পয়সা দাও পয়সা দাও এই মাইরি আমি তোমার কে হই জানো কে তোমার সঙ্গে আমার সঙ্গে না সেই একটু খুনি বেলায় বিয়ে হয়েছিল তোমার দাদা হিংসা করে তোমার বাড়িতে আমাকে নিয়ে যায় না জমি জায়গার ভাগ নেব বলে জানো